আসসালামু আলাইকুম গাইস দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রেডমি ব্র্যান্ডের ফোন। ফোনটার প্রবলেম হচ্ছে আপনার চার্জিং পোর্টে কাজ করে না, চার্জিং পোর্টে চার্জ হয় না। ফোনটাতে প্যাটার্ন লক রয়েছে, দুইটা কাজই করে দিতে হবে। তো এখন আমি ফোনটা ওপেন করে ফার্স্টে চার্জিং পোর্টটা ঠিক করে দেবো, তারপর স্ক্রিন লক যেটা আছে সেটা সফটওয়্যারের মাধ্যমে রিমুভ করে দিব। তো এই ধরনের যে কোনো ধরনের ফোন আমার কাছ থেকে রিপেয়ার করাতে পারেন, বাটন অথবা অ্যান্ড্রয়েড যে কোনো ধরনের সমস্যা। ধন্যবাদ সবাইকে।